নেচার ক্যাম্পে যারা ইকো কটেজ বুক করতে চাইবেন তাদেরকে এখানে আসতে হবে, তাদের ওই প্রপার্টিটা থেকে বেরিয়ে এখানটাতে আসতে হবে। এখানটাতে ওই ভেতরে গেটের ভেতরে যেটা দেখা যাচ্ছে রুম, সেই দুটো হচ্ছে গিয়ে রুম। এইটা হচ্ছে গিয়ে এদিকে একটা রুম, এদিকে একটা রুম, ভেতরে আরও দুটো রুম আছে। এটা 3000-এর, আর ওপরের ওটা ডাইনিং, কিন্তু এখন এখানে ডাইনিং হয় না। ডাইনিং এর জন্য ওই প্রপার্টিটাই আছে, ওই প্রপার্টিতে গিয়েই ডাইন করতে হবে। ওই গেটটা দিয়ে এন্ট্রান্স আর কি, গেটটা দিয়ে ঢুকে এইদিকে হচ্ছে গিয়ে ইকো কটেজের প্রপার্টিটা, তার ঠিক উল্টো দিকেই ওয়াটারফলে যাওয়ার রাস্তা।